বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনি বাজিঘর পাখি কেন পালবেন? কেন এই বাজিঘর পাখিটা আপনি পালবেন? আমি ৯টি কারণ দেখাবো। প্রথম কারণ যেটা সেটা হলো এই পাখিটা অবশ্যই শৌখিন লোক পালে, আর শৌখিন লোক ছাড়া কোনো ধরনের পাখি পালা সম্ভব না। তা আমি বিস্তারিত না বলে আমি জাস্ট শর্টে আপনার ৯টি কারণ বলছি কেন আপনি বাজিঘর পালন করে লাভবান হতে পারবেন। বাজিঘর পালনের বড় একটি কারণ রয়েছে, বাজিঘর পাখি আপনার সময় কাটাতে সাহায্য করবে। আপনি যে অবসর সময়গুলো খারাপ কাজে বা অন্যান্য কাজে ব্যয় করতেছেন বা ফ্রি রয়েছেন, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, এই সময়গুলো আপনি এই বাজিঘর পাখির সাথে কাটাতে পারবেন। এছাড়াও আপনার বিভিন্ন নেশা দ্রব্য যেমন অতিরিক্ত মদ্যপান বা বিড়ি সিগারেট ইত্যাদি ধরনের নেশা থাকতে পারে, এগুলো আপনি আস্তে আস্তে এড়াইতে পারবেন। এই পাখিটা আপনি কয়েকদিন পাললেই বুঝতে পারবেন এটা কত শৌখিন একটা পাখি। তারপরে আপনি এই পাখিটা টেম করতে পারেন, হাতে টেম করতে পারেন, যেটা করলে আপনার ভালো লাগবে, রুমের ভিতরে পাখিটা আপনার কাছে থাকবে। আরও কয়েকটি কারণ আমি দেখাবো। এই পাখিটা আপনার রোগ ব্যাধি খুব কম, বছরে ২-১ বার মেডিসিন কোর্স করালে এই পাখিটার রোগ ব্যাধি হয় না। আপনি মেডিসিন ছাড়াও শাকসবজি ঠিকমতো খাওয়ালে এই বাজিঘর পাখিটা রোগ ব্যাধি ছাড়াই পালন করতে পারবেন, এবং এরা খুব কমই মরে এবং ৮ থেকে ১০ বছর বাঁচে। এই পাখিটার খরচও কম, অল্প খরচে আপনি এই পাখিটা পালতে পারবেন। তারপরে আপনি বিষটা এর বিষটা মানে পায়খানা বা বজ্র খুবই ভালো, এর কোনো দুর্গন্ধ হয় না এবং খুবই অল্প পরিমাণ পায়খানা ফেরে, যার কারণে কোনো সমস্যা হয় না। তারপরে আপনি যদি বাজিঘর পাখি পালতে যান, অল্প জায়গায় মানে কম জায়গায় অনেক পাখি পালতে পারবেন। এর 18x12 সাইজের খাঁচায় এরা ব্রিডিং করে, সুতরাং জায়গা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি নিজের ঘরের ভিতরে অথবা বারান্দায় এই পাখিটা পালতে পারেন। আর সবচেয়ে বড় যেটা উপকার সেটা হলো আপনার এটা অবশ্যই আর্থিক দিক থেকে অনেক লাভবান হবেন, কারণ এই পাখিটা আপনার 4টা থেকে 5টা মিনিমাম বাচ্চা ফোটায়, আর ডিম দেয় 5টা থেকে 8টা 9টা 10টা 12টা পর্যন্ত ডিম পাওয়া গেছে বাজিঘরে। তাই এই পাখিটা আপনি পালতে পারেন নিজের শখ মেটানোর জন্য অথবা নিজের ভালো লাগার জন্য। আপনার অবসর সময়ের পাশাপাশি যদি এই পাখিটা পালেন, আপনি লেখাপড়ার পাশাপাশি যদি পালেন অথবা চাকরির পাশাপাশি পালেন, আপনার এক্সট্রা একটা অ্যামাউন্ট চলে আসবে। তো আমি আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।